আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু ইমরান অটোস। আমাদের কাছে রেডি স্টক 125cc এটিভি কোয়াড বাইকস অ্যাভেলেবেল আছে। দুইটা মডেল আমাদের কাছে পেয়ে যাবেন, হান্টার 125cc এটিভি কোয়াড বাইক এবং মার্স 125cc এটিভি কোয়াড বাইক। হান্টার 125cc কোয়াড বাইকের হচ্ছে প্রাইস হচ্ছে 1,80,000 টাকা, 1,80,000 টাকা অনলি। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্স এটিভিটা নতুন এসেছে। এটার প্রাইসটা আমরা খুব শীঘ্রই জানিয়ে দিব। আপনারা কেউ যদি এটিভি কোয়াড বাইক পারচেস করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমরান অটোস, ধানমন্ডি, ঢাকা। আমাদের ফোন নাম্বার হচ্ছে 0199854184। দেশের বাইরে থেকে কেউ যোগাযোগ করলে এখানে হোয়াটসঅ্যাপেও খোলা আছে, আপনি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।